আমরা প্রতিটা পিসির সাথে একটা করে গেমিং মাউসপ্যাড ফ্রি দেব, যেটার মার্কেট ভ্যালু হচ্ছে 1000 টাকা। আর স্যামসাং 980 1TB ইভোর প্রাইস ধরা হয়েছে হচ্ছে আপনার 10200, ঠিক আছে। যদিও এটার প্রাইস এখন মার্কেটে সবার কাছে স্টক আউট, শুধু গ্রিনটেকের প্রোডাক্ট অ্যাভেলেবেল এখনো আছে। এই ভিডিওর মধ্যে না আপনারা বুঝতে পারবেন না যে গ্রিনটেক আসলে কি জিনিস। সো এটা হচ্ছে ওনাদের শপ নাম্বার 1 এন্ড এখন আমরা যাব শপ নাম্বার 2, এরপর শপ নাম্বার 3। মানে একটা মার্কেটে ওনাদের তিনটা শপ আছে। আপকামিং আপনার 4090 রিসেন্টলি লঞ্চ হয়েছে। Hello everyone, welcome back to another video and আজকে আমরা আসছি চিটংয়ের ওয়ান অফ দ্য বিগেস্ট কম্পিউটার সিটিতে, যেটার নাম হচ্ছে চিটং কম্পিউটার সিটি। অ্যান্ড আমরা যাবো ওয়ান অফ দ্য বিগেস্ট কম্পিউটার শপে, যেটার নাম হচ্ছে গ্রিনটেক। এটা আগ্রাবাদ থেকে আসতে আপনার লেফটে অ্যান্ড ডিয়ানহাট থেকে আসতে রাইটে। তো আজকে আমরা 4 জন ফ্রেন্ড আসছি মূলত পিসি বিল্ড করতে ওদের কাছে। আমি, সানি, সিনহাজ and John. GreenTech System Limited. So we are doing a basically computer shop review, and এটা হচ্ছে হাতের ডান পাশে আসতে হবে আপনার, এইটা দেখার পর সাইনবোর্ডের পাশেই হাতের ডানে। সো লেটস গো গাইস। সো এটা হচ্ছে বেসিক্যালি গ্রিনটেকের মানে বিগেস্ট আউটলেট। ওদের 3টা আউটলেট শপ আছে এখানে। এটা হচ্ছে সবচেয়ে মেজর অ্যান্ড বাকি দুটো হচ্ছে মাইনর। চিটং ওয়ান অফ দ্য বিগেস্ট কম্পিউটার মার্কেটে, ওয়ান অফ দ্য বেস্ট কম্পিউটার শপ, যেখানে আমাদের রায়হান ভাইয়ের সাথে আমাদের আগে পরিচয়, কারণ মিনহাজ আমার ফ্রেন্ড, ভাইয়া থেকে আগে অলরেডি একটা পিসি বিল্ড করছে। সো এখন আমরা আমাদের স্টুডিওর জন্য একটা পিসি বিল্ড করাতে যাচ্ছি। আমাদের বাজেট ছিল 2 লাখ। সো 2 লাখের মধ্যে উনি ইউপিএস সহ 1,80,000-এর মধ্যে একটা পিসি বিল্ড করে দিয়েছেন। অ্যান্ড পুরো সিস্টেমটা হচ্ছে এইটা। তো এখন ভাইয়া মানে আপনাদেরকে ডিটেইলে বলবেন যে কোনটার কী প্রাইস। অ্যান্ড I can ensure you that আপনি চিটংয়ের মধ্যে ওয়ান অফ দ্য বেস্ট প্রাইসে ওয়ান অফ দ্য বেস্ট মানে ডিলস পাবেন। সার্ভিস নাও তো ম্যাটার না, মানে প্রোডাক্ট কেনার পরে তো আফটার সেল সার্ভিসটাও ম্যাটার করে। মানে কিনে যে আপনি শান্তি হয়ে বসে থাকবেন এমন কিছু না, কারণ এগুলো কিন্তু মেশিনারিজ জিনিস, এগুলো ডিস্টার্ব দিতেই পারে, এটা স্বাভাবিক। তো ওনারা কিন্তু আফটার সার্ভিসটাও ভালো প্রোভাইড করেন। তো এখন রায়হান ভাই আপনাকে অনুরোধ জানাচ্ছি যে আপনি মানে এগুলো একটু ডিটেলে বলেন যে কোনটার কি প্রাইস। আচ্ছা, আপনাদের তো ফার্স্টে রিকোয়ারমেন্ট ছিল যে আপনার মানে 1,80,000 মধ্যে ইউপিএস সহ বিল করা আর কি। হ্যাঁ, 2 লাখের মধ্যে। হ্যাঁ, 2 লাখের মধ্যে টোটাল বিলটা করা। আপনাদের তো আরও কিছু অ্যাক্সেসরিজ লাগবে মনে হয়। তো আমি এখানে ফার্স্টে প্রসেসর হিসেবে ইউজ করছি Ryzen 7 5800X। এটা ইউজিংয়ের জন্য ফ্রেন্ড ভালো একটা প্রসেসর, যদি সাথে যে এনভিডিআর কার্ড অ্যাড হয়। তো এখানে আপনার স্টিল লিজেনের সব B550 মাদারবোর্ড ইউজ করা হয়েছে, যেটা ইউজিংয়ের জন্য ডিউরেবল একটা মাদারবোর্ড। হ্যাঁ, এটা ডিউরেবল একটা মাদারবোর্ড। আর র্যাম হচ্ছে 16GB DDR4 র্যাম। আর এসএসডি ইউজ করা হয়েছে হচ্ছে আপনার স্যামসাং 1TB, এটা 1TB এসএসডি ইউজ করা হয়েছে। চাইলে আমরা এক্সট্রা হার্ড ডিস্কও ইউজ করতে পারবো। হ্যাঁ, আপনারা হার্ড ডিস্ক এখনো নেন নাই, হার্ড ডিস্ক চাইলে অ্যাড করতে পারবেন। আর লিকুইড কুলার হিসেবে রাখছেন ডিপ কুল। আর কেসিং রাখছেন হচ্ছে মনটেকের X3 মেশটা। মনটেকের কিন্তু এটা X3 এর 2টা ভার্সন হয়। মিনহাজ ভাই গ্লাসটা নিচে মনে হয়, এটা মেশটা, ঠিক আছে। আর মনিটর MSI অপটিক্স G27FC, কিবোর্ড ফ্যানটেকের, মাউসও ফ্যানটেকের, আর গ্রাফিক্স কার্ড তো 3050। প্রাইসটা একটু অডিয়েন্স এখানে প্রাইস টোটাল আসছে হচ্ছে আপনার 1,72,900। ইন্ডিভিজুয়াল প্রাইসগুলো আমি বলে দিচ্ছি। 5800X আসছে হচ্ছে 31,000 টাকা Ryzen 7। আর স্টিল লিজেন্ডের প্রাইস ধরা হয়েছে হচ্ছে 19,900, যেটা মার্কেট প্রাইস 20,800। আর 16GB যেটা র্যাম ধরা হয়েছে কোর্সের, ওটার কিট হচ্ছে 8,000 টাকা, মার্কেট প্রাইস 8,500। আর স্যামসাং 980 1TB ইভোর প্রাইস ধরা হয়েছে হচ্ছে আপনার 10,200, ঠিক আছে। যদিও এটার প্রাইস এখন মার্কেটে সবার কাছে স্টক আউট, শুধু গ্রিনটেকের প্রোডাক্ট অ্যাভেলেবেল এখনো আছে, আমাদের কিছু আগের স্টক ছিল। এটা আপকামিং প্রাইস মেবি 11,000 থেকে 12,000 পর্যন্ত হইতে পারে। ক্রাইসিস, বিভিন্ন ক্রাইসিস এটা প্রাইস। যারা নেবেন প্লিজ গ্র্যাব ইট সুন। যত তাড়াতাড়ি নেবেন তত তাড়াতাড়ি গেইন পাবেন স্যামসাং এর এসএসডি দিয়ে।
আর এরপর হচ্ছে আপনার মুনটেকের যেটা X3 মেশ কেসিং দেওয়া হয়েছে, এটা 6টা RGB ফ্যান আছে। এটার প্রাইস হচ্ছে 5500 টাকা। অ্যান্ড মেশ থাকার কারণে আপনাদের এয়ার ফ্লোটাও অনেক ভালো হবে এখানে। হ্যাঁ, মেশ থাকার কারণে এয়ার ফ্লোটা ভালো হবে। আর মনিটর G27 27 ইঞ্চি, ওটার প্রাইস দেওয়া হয়েছে 38000 টাকা। এটার রেসপন্স রেট কিন্তু 1 ms, সো আপনারা যারা গেমিং করবেন 165 হার্জ রিফ্রেশ রেট, খুবই ভালো পারফরমেন্স পাবেন। অ্যান্ড এডিটিং এর জন্য দিস ইজ ওয়ান অফ দ্য বেস্ট ইন প্রাইস। আর কিবোর্ড মেকানিক্যাল আমার এই বাজেটের মধ্যে, মানে 4.5 বাজেটের মধ্যে এটা বেস্ট মেকানিক্যাল কিবোর্ড। দিস ইজ ওয়ান অফ মাই ফেভারিট কিবোর্ড উনিও কিন্তু এটা সেম ইউজার। আর জিবি প্লাস মোটামুটি এখানে আপনার হ্যান্ড রাখার জন্য একটা স্ট্যান্ড প্লাস লিস্ট আছে। হ্যাঁ, তারপর আপনার হ্যান্ড রিস্ট আছে। তারপর ভলিউম আপ এন্ড ডাউন করার জন্য আপনারা পেয়ে যাবেন একটা ভলিউম বাটন। আচ্ছা, দেন আছে হচ্ছে MSI গ্রাফিক্স কার্ড 3050। এটার ব্যাপারে একটু বলেন, মানে আচ্ছা, হাউ ইজ ইট? এই কার্ডটার বিষয়ে অনেকের মানে কমপ্লেন আছে। অনেকে সবাই বলে যে আমি কেন 46,000 47,000 অথবা 48,000 টাকা দিয়ে 3060 না নিয়ে 3050 আমি কেন নিব, অনেকে বলে। বেসিক্যালি হচ্ছে এটা হচ্ছে মানে প্রত্যেকটা ক্লায়েন্টের বাজেটের উপর ডিপেন্ড করে। আপনি 3050-তে যে পরিমাণ আউটপুট পাবেন 30 মানে ওটা 18 আর 20 বলা যায়। আমরা ধরুন যে লেভেলের কাজগুলো করি ওটা তো হয়তো 3060 যে আউটপুটটা দিবে ওটা হয়তো আমরা ফিল করি না। আমরা সবসময় মনে করি 3060 ইজ বেটার, কিন্তু ওখানে আপনার 7 থেকে 8,000 টাকা বাড়তি লাগছে। এখন আমার ক্লায়েন্টের যা আপনাদের স্টুডিওর পিসিটা আপনারা যে রিকোয়ারমেন্টে সাজিয়েছেন, আপনাদের তো হচ্ছে কি 40-এর মধ্যে একটা কার্ড দরকার। মানে এই কার্ডটার প্রাইস ধরা হয়েছে এখানে হচ্ছে একদম আজকের লোয়েস্ট প্রাইস 40,000। যদি মিনহাজ ভাই এটা 42,000 টাকা দিয়ে নিয়েছিল, উনি অবশ্য 3 ফ্যান। এখানে ব্যাপার আছে, এটা MSI-টা হচ্ছে 2x, মানে এটা 2টা ফ্যান। আর গিগাবাইটটা 3x, ওটা এখন আমার কাছে নাই। ওটা থাকলেও এই মুহূর্তে প্রাইস 41-এর মতো হইতো, বাট এখন প্রাইস কমছে কার্ডের। 4090 যেহেতু লঞ্চ হয়ে গেছে, সবগুলো কার্ডের প্রাইস কমতেছে, অনেক বেশি ছিল। হ্যাঁ, আজকে থেকে 15-20 দিন আগেও কার্ডের প্রাইস অনেক বেশি ছিল, বাট এখন প্রাইস কমতেছে। গ্রাফিক্স কার্ডের প্রাইসটা উঠানামা করতেছে, উঠানামা না, আগামী 3 মাস গ্রাফিক্স কার্ডের প্রাইস ড্রপই করবে। আর এই মুহূর্তে এখানে কম্পোনেন্ট সব শেষ, আর কিছু নেই। আপনাদের টোটাল বিল্ডার্স হচ্ছে 1,72,900 উইদাউট ইউপিএস এন্ড আদার অ্যাক্সেসরিজ। আর আমরা যদি বিল করি সাথে রায়হান ভাই আমাদেরকে কিছু গিফটও দেন। আচ্ছা, আমাদের যেসব ক্লায়েন্টরা গেমার স্পেশালি এডিটিং করেন অথবা রেন্ডারিং এর কাজ করেন, ওরা যদি ওনাদের পরিচয়টা যদি আমাদেরকে এসে এনশিওর করে অথবা ফেসবুক পেজের কোনো রেফারেন্স দেন, আমরা প্রতিটা পিসির সাথে একটা করে গেমিং মাউসপ্যাড ফ্রি দেবো, যেটার মার্কেট ভ্যালু হচ্ছে 1000 টাকা। তো আপনারা যদি গেমিং মাউসপ্যাডটা ফ্রি চান, ওয়ান অফ দ্য বেস্ট সার্ভিস চান অ্যান্ড ওয়ান অফ দ্য বেস্ট বিল চান, তাহলে নো ডাউট আপনারা যদি চিটগংয়ে হন অথবা চিটগংয়ের বাইরেও হন, আপনারা এখানে আসি ভিজিট করতে পারেন। যদি পরিচিত রেফার দিয়ে আসে তাহলে আমরা কুরিয়ার করে দিই। আপনাদের পেমেন্টটা কেমন হবে? আমাদের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট হবে। ব্যাংকে পেমেন্ট অ্যাডভান্স করে দিতে হবে, কিছুটা অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা আমরা কন্ডিশনে হলে দিব। যদি আননোন হয় পরিচিত হলে তো ফুল পেমেন্ট করে দিবে, এটা খুব স্বাভাবিক। সো এটা হচ্ছে ওনাদের শপ নাম্বার 1, অ্যান্ড এখন আমরা যাবো শপ নাম্বার 2, এরপর শপ নাম্বার 3। মানে একটা মার্কেটে ওনাদের 3-3টা শপ আছে, তো এখন শপ নাম্বার 2-তে যাবো। সো আমরা এখন এসেছি গ্রিনটেকের আরেকটা আউটলেটে, অ্যান্ড এটা হচ্ছে মেইন যে আউটলেট আছে এটার পাশে। আর এই শপে মূলত আপনারা পেয়ে যাবেন হচ্ছে 25 থেকে শুরু করে যারা 40,000-এর মধ্যে পিসি বিল করতে চাচ্ছেন, বাজেট বিল, ওদের জন্য স্পেশালি ওনারা সার্ভিস দেন। ওনাদের একটা জিনিস আমার ভালো লাগছে যে মানে 3টা শপে 3 রকম মানে সেক্টর ওনারা ডিভাইড করে রাখছেন। 3টা শপে 3জন হেড আছেন, মানে ওরা ডিপার্টমেন্ট ওয়াইজ জিনিসটা ভাগ করে রাখছেন। আর যারা রিটেইলার আছে, হ্যাঁ, ওরাও এখান থেকে নিতে পারবে। উনি হচ্ছে আমাদের জাহিদ ভাই, নওশাদ ভাইয়ের ছোট ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সো এখানে বেসিকলি আপনারা খুব কম প্রাইসের মধ্যে অনেক ভালো ভালো পিসি বিল করতে পারবেন। ভাইয়া সবসময় সার্ভিস দিয়ে থাকে। আর যারা রিটেইলার শপে আছে ওদের জন্য বেটার প্রাইসে আমরা প্রোডাক্টগুলো সাজেস্ট করি। আচ্ছা আচ্ছা, তো একটু যদি বলতেন যে আপনারা 25 থেকে 40-এর মধ্যে যারা বিল করতে চাচ্ছে ওদের জন্য কী কী ফেসিলিটিস বা সার্ভিস কীরকম থাকে? আসসালামু আলাইকুম। আসলে বেসিক্যালি আমাদের রিটেল শোরুম তো ঘুরে আসছেন আপনারা। আমরা এই শপে আমি মূলত এন্ট্রি লেভেলের যে পিসিগুলো বিল্ড করি এগুলো আমি এখান থেকে সাজেস্ট করি। এখানে যারা বাজেট টাইট আর কি, হ্যাঁ, যাদের বাজেট টাইট তাদেরকে আমি এখান থেকে কিছু রিকোয়ারমেন্ট শেয়ার করি, দেন ওনারা এগ্রি হলে দেন আমি পিসিটা বিল্ড করি। এখন দেখা যাচ্ছে যে আমি এটার পাশাপাশি আমি কিছু ভ্যান্ডরিং করে থাকি। আমার কাছে ব্যাকডেট থেকে শুরু করে আপনার আপডেট তো আমাদের রিটেল শোরুমে আছেই। তো আমাদের এখানে এন্ট্রি লেভেল দেখা যাচ্ছে যে 2nd জেন, 3rd জেন, 4th জেন, 6th জেন, হ্যাঁ, এই ধরনের প্রসেসরগুলো আমার এখানে খোলা প্রসেসরগুলো পাওয়া যায়। তো এই ক্ষেত্রে মানে যারা রিটেইলার আছে ওরাও আপনার থেকে নিতে পারবেন? মানে হ্যাঁ, আমার থেকে রিটেলার যারা ওরাও প্রোডাক্টটা দিতে পারবে। গ্রামে থাকে বা
হ্যাঁ দেখা যাচ্ছে একটু যাদের বাজেট টাইট আর কি, হ্যাঁ অথবা 20, যারা 30, 40 বিজনেস স্টার্ট করছে ওরাও আপনার থেকে নিতে পারবে। জি নিতে পারতেছে। যাদের দেখা যাচ্ছে যে 25-এর মধ্যে একটা পিসি দরকার, 20-এর মধ্যে একটা পিসি দরকার, তখন দেখা যাচ্ছে যে একটা বাজেটের মধ্যে আমরা করে দিতে পারবো। সো অনেকের তো মানে এমন থাকে যে মানে বাজেট খুব মিনিমাম থাকে, অনেকের আবার হাই থাকে। ভাইয়ের কাছে আসলে মানে আপনারা বাজেট ফ্রেন্ডলি পিসি বিল্ড করতে পারবেন। তবে একটা বাজেট ফ্রেন্ডলি পিসি কিছু কম্পোনেন্ট যদি আমাদেরকে দেখাতেন অথবা একটা বিল করে যদি দেখাই তো সবার সুবিধা। আচ্ছা, ধরেন যে বাজেট হচ্ছে আমাদের 30,000, আচ্ছা এখন ধরেন যে 30,000-এর মধ্যে মানে একটা এক্সাম্পল দেখাতেন। আচ্ছা 6 জেনারেশনের একটা প্রসেসর, এটার কত স্পিড হচ্ছে 3.20 GHz, মডেল নাম্বার হচ্ছে 6500 মডেল। হ্যাঁ Core i3 প্রসেসর বাজার আসলে ট্রে প্রসেসর বলে পরিচিত আর কি। হ্যাঁ এটা হচ্ছে যে আপনার খোলা হিসাবে আসে, এটা ইনটেক কিন্তু বাজারে পাওয়া যাবে। তো এটা হচ্ছে আপনার ট্রে প্রসেসর, এটা হচ্ছে Core i5-এর 6 জেনারেশনের 3.28 GHz-এর। অ্যান্ড এগুলা মানে বাজারে সচরাচর পাওয়া যায় না, বাট পাবলিক ডিমান্ডের জন্য ওরা আলাদাভাবে ইম্পোর্ট করে আনছেন। চাইলে আপনারা এগুলো নিতে পারেন, অথবা ওই পিছনে ইনটেক প্রসেসর আছে ওইগুলো নিতে পারেন। তো আমি এটার সাপোর্টের একটা মাদারবোর্ড দিচ্ছি, আপনার 6 জেনারেশন i5-এর প্রসেসরের কম্পাটেবল মাদারবোর্ড 110 মাদারবোর্ড। এছাড়া এটা স্মার্ট টেকনোলজির মাদারবোর্ড, সিল করা স্মার্ট টেকনোলজি চ্যানেল বোর্ড চেনার উপায় হচ্ছে যে আপনার এখানে সিল দেওয়া আছে। হ্যাঁ এছাড়া তো এটার মাদারবোর্ড সাপোর্টের র্যাম হচ্ছে আপনার DDR4-এর 4GB দিতে পারেন, আপনারা চাইলে 8GB দিতে পারেন। এটা হচ্ছে 4GB র্যাম DDR4 সাপোর্টেড, 3200 MHz র্যাম আর কি। হ্যাঁ এটা হচ্ছে যে 110 মাদারবোর্ড র্যাম সাপোর্টেড। আচ্ছা এটার সাথে কমফোর্টেবল আপনার SSD দেওয়া যায়। আচ্ছা ট্রান্সেন্ডের 120GB SSD দেওয়া যায় এটার সাথে, কমফোর্টেবল বাজেট টাইট যাদের ওদের জন্য আর কি। স্টোরেজ এটার সাথে 500GB অ্যাড করা যায়, চাইলে স্টোরেজ 1TB অ্যাড করা যায়। হার্ড ডিস্ক আলাদা করে আমরা এটা তাহলে আমি প্রসেসরের প্রাইসটা প্রথমে বলি। প্রসেসরের প্রাইসটা হচ্ছে যে আপনার অলমোস্ট আমরা 5300 থেকে 400 টাকার মধ্যে, 3.20 GHz। আচ্ছা তারপর হচ্ছে যে এটা মাদারবোর্ড গিগাবাইট 110, এটার দাম হচ্ছে যে আপনার 8400 টাকা। আচ্ছা তারপর হচ্ছে কি র্যাম, হ্যাঁ DDR4 4GB র্যাম ট্রান্সেন্ডের, এটার দাম হচ্ছে যে আপনার 1800 টাকা। আচ্ছা তারপর হচ্ছে যে আপনার SSD ট্রান্সেন্ড 120GB, এটার দাম হচ্ছে যে আপনার মার্কেট প্রাইস 2200 টাকা। 1 TB স্টোরেজ দেওয়া যায় এটার সাথে WD, এর প্রাইস পড়বে যে আপনার 3600 টাকা। সব কিছু মিলে লাস্টে যদি একটু ডিসকাউন্ট দেন। আচ্ছা ডিসকাউন্ট আসলে এটা কম্পিটিভ প্রাইস টোটাল করে যেটা লেস দেওয়া যায়, এটা পসিবল যেটা আমরা লেস করে দিই। আচ্ছা তারপরে এটা পছন্দের উপরে আমরা কিচেনটা চুজ করবেন, মনিটর বাজেটের যেটা আসে ওটা চুজ করবেন। আচ্ছা এই টোটাল এগুলো দিয়ে একটা বিল্ড হয়ে যায় আর কি, এন্ট্রি লেভেলের বাজেট টাইটের মধ্যে হয়ে যায়। তো তাহলে আপনারা দেখতেই পারতেছেন যে মানে এখানে সবগুলো মিলে টোটাল প্রাইস 10,000-ও টাচ করে নাই আই থিঙ্ক, বা 10,000 বা 10,000 হ্যাঁ মোটামুটি 20-25-এর মধ্যে একটা। তাহলে আপনারা চাইলে মানে এখানে এসে মানে অলমোস্ট 20, 22, 25 মানে 20 থেকে 40-এর মধ্যে যাদের বাজেট তারা মানে এই শোরুমে এসে ওদের এই সেকেন্ড আউটলেটে এসে ইজিলি মানে একটা পিসি বিল্ড করতে পারবেন। তো এটা হচ্ছে ওদের সেকেন্ড আউটলেট যেটাতে আমরা মাত্র কথা বললাম। এখন আপনারা তো পিসি বিল্ড করতে পারবেন, বাট বিল্ড করার পর যে প্রবলেমটা দেখা দেয় যে বিভিন্ন প্রবলেম দেখা দিতে পারে, স্বাভাবিক, কারণ এটা হচ্ছে একটা যান্ত্রিক জিনিস। তো প্রবলেম দেখার পরে তো অফকোর্স সলিউশন লাগবে। তো এই জন্য ওদের থার্ড আউটলেট মানে যেটা হচ্ছে শুধুমাত্র সার্ভিস সেন্টার, মানে এইরকম ফ্যাসিলিটি আমি আর কখনো আগে দেখি নাই অন্য কোনো কম্পিউটার শপে। এটা আমি আমার লাইফে ফার্স্ট টাইম দেখতেছি। অ্যান্ড এখানে আমাদের সাজ্জাদ ভাইয়ের সাথে আমরা কথা বলবো এখন। কেমন আছেন? সো দিস ইজ সাজ্জাদ ভাই, উনি বেসিক্যালি সার্ভিস সেন্টারটা দেখাশোনা করেন। তো এখানে কি কি সার্ভিস দেন আপনারা? এখানে আমরা ল্যাপটপ মাদারবোর্ডের কাজ করি, ডেস্কটপ মাদারবোর্ডের কাজ, তারপর হচ্ছে যে প্রিন্টারের কাজ, প্রিন্টার রোলারের কাজ, যেমন অনগোয়িং কিছু কাজও চলতেছে আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা যারা আফটার সেল সার্ভিস তো আপনারা দেনই, যারা ধরেন যে আপনাদের থেকে পিসি বিল করে নাই ওরাও কি সার্ভিস নিতে পারবে আপনাদের থেকে? সার্ভিস নিতে পারবে, কিন্তু সার্ভিস চার্জটা দিতে হবে আর কি। আর যারা মানে আপনাদের থেকে পিসি নিচ্ছে ওরা ফ্রি অফ কস্টে ওরা ফ্রি সার্ভিসটা পাবে। তো এটা হিউজ একটা অপরচুনিটি। মানে আপনারা যদি গ্রিনটেক সিস্টেম থেকে পিসি বিল্ড করে থাকেন তাহলে আপনারা ফ্রিতে মানে সার্ভিস পাচ্ছেন। মানে আপনাদের ফ্রি সার্ভিস দেওয়ার জন্য ওরা আলাদা একটা আউটলেট খুলে আর পুরোটাই মনে করেন যে সার্ভিস দেওয়ার জন্য রেডি। তো এটা তো দেখলাম ওদের থার্ড আউটলেট। এখন আমরা যাবো ওদের ওয়্যার হাউসে। মানে এইরকম কম্পিউটার শপ আমি আমার লাইফে আগে কখনো দেখিনি। একটা মার্কেটে ওদের 3-3টা আউটলেট। এখন আমরা যাবো ওদের ওয়্যার হাউসটা চেক করতে। সো লেটস গো। এটা হচ্ছে ওদের ওয়্যার হাউস, হিউজ একটা ওয়্যার হাউস। মানে ওদের দেখতেই পারতেছেন আপনি, স্টকের অভাব নাই। টেকের ওয়্যার হাউসে চলেন ঘুরে আসি।
এখানে আমাদের রায়হান ভাই বসে আছে। এটা আমার সেকেন্ড অফিস। ইট ফিলস লাইক হোম ফর হিম বেসিক্যালি, রাইট? হ্যাঁ হ্যাঁ, এটা কমফোর্টেবল। রায়হান ভাই, তো সব কিছু কি এখান থেকেই প্রোভাইড করেন আপনারা? আমাদের বেসিক্যালি সবগুলো প্রোডাক্ট আগে ইন হয়, ইন হওয়ার পর এখানে পারচেস হয়, পারচেস হওয়ার পর ওগুলো আউটলেটে চলে যায়, ঠিক আছে? আর আমাদের এমনি ওয়ার হাউসে ম্যাক্সিমাম প্রোডাক্টের আধিক্য বেশি হচ্ছে কি, ওই আপনারা যে জাহিদ ভাইয়ের সাথে যে কথা বলছেন, আসলে আমাদের রিভেন্ডারিংটা বেশি হয়, রিটেলটা আমরা অনেকটা শখের বসে করি, এই কারণে আপনারা কিন্তু প্রাইস অনেক ভালো পান। হ্যাঁ, আর আমাদের গেমিং কেসিংয়ের আধিক্য বেশি, আর ইউপিএস এর আধিক্য বেশি, আপনার মনিটর দেখাই কি? হ্যাঁ, ইউপিএস প্রচুর পরিমাণ ইউপিএস অল টাইম আমাদের প্রায় 200 থেকে 300-এর উপরে স্টক থাকে, কেসিংয়ের স্টক থাকে, এরপর হচ্ছে আপনার গেমিং কেসিংয়ের স্টক থাকে, আর হচ্ছে মনিটরের স্টক থাকে, এরপর অনলাইন ইউপিএস এর স্টক থাকে, এগুলো আমাদের অল টাইম অ্যাভেলেবিলিটি থাকে। আচ্ছা, প্রাইস রেঞ্জগুলো কিরকম থাকে বেসিক্যালি? প্রাইস রেঞ্জ তো গেমিং কেসিং তো আপনি আমাদের থেকে ভালোই জানেন, যেমন এই কেসিং এর প্রাইস 20,000 টাকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ? সর্বনিম্ন গেমিং কেসিং 3,000 থেকে সর্বোচ্চ 20,000 টাকা আমার রেডি স্টক আছে। এরপর যদি আমরা মনিটরে যাই, মনিটর সর্বনিম্ন এই মুহূর্তে হচ্ছে আপনার ইনোভেটিভ একটা আছে, এই যে এটা সবচেয়ে বেশি চলে, যদিও আপনারা এগুলো কিনেন না আমি জানি না, অনেকে বাজেট বিল করতে চায়, বাজেট বিল করলে এই মনিটরগুলাই লাগে, ঠিক আছে? এগুলো বাজেট বিলটা মনিটর, এটা প্রাইস হচ্ছে মাত্র 5,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে? আর এরপর তো শুরু আছে আইপি, 18 ইঞ্চি হলে 10,000 টাকা, 22 ইঞ্চি হলে 15-এর উপরে, 24 হলে 20-এর উপরে, 27 হলে, তার মানে সবার জন্য ফ্যাসিলিটিস আছে, সবগুলোর জন্য ফ্যাসিলিটিস আছে। কারণ শুধু আমরা যে ওই আপনার হাই এন্ড নিয়ে কাজ করলে আমাদের চিটাঙে বেসিক্যালি সবাই যে হাই ক্লাসের সিপিইউ নিবে ওরকম এখনো এটা গ্রো হয়ে ওঠে না, ঠিক আছে? যার কারণে সব ধরনের পিসি আমাদের বেস্ট হয়। তো এটা হচ্ছে মূলত ওদের ফার্স্ট শোরুম, ফার্স্ট আউটলেট। তো ওইখানে তো যার সাথে কথা বললাম উনি হচ্ছে ভেতর থেকে সব কিছু কাজ করে, বাট আমাদের নওশাদ ভাই উনি মূলত আপনার ফ্রন্ট ডেস্কে আসলে যদি বাজেট পিসি বিল্ড করতে যান, মানে ওদের ইউনিটগুলো সেপারেট করা, দেখেন আপনি আলাদা আলাদা করে। তো আপনি যদি নওশাদ ভাইয়ের সাথে কথা বলেন, উনি একটু আগে একটা পিসি বিল্ড করছেন, তো আমরা এখন এই পিসি বিল্ডটা উনি কীভাবে করছেন, বাজেট কতটুকু, এটা সম্পর্কে একটু জানবো। তো ভাই একটু ধন্যবাদ। আপনারা যাদের বাজেট 30 থেকে 40-এর মধ্যে পিসি বিল্ড করতে চান, আমরা একটু আগেই এই পিসিটা আমরা বিল্ড করছি। এই পিসির মধ্যে আমরা ইউজ করেছি Core i3 10 জেনারেশন একটি প্রসেসর, আর মাদারবোর্ড হিসাবে আমরা ইউজ করেছি আপনার আসুসের প্রাইম 510ME মাদারবোর্ড, আর এসএসডি হিসাবে আমরা ইউজ করেছি আপনার সবচেয়ে ব্র্যান্ড পপুলার এইচপি আপনার EX900 M.2 NVMe 120GB এসএসডি, আর র্যাম হিসাবে আমরা ইউজ করেছি আপনার বেঞ্জেস কর্সিয়ার LPX DDR4-এর 8GB 3200 বাসের র্যাম। এরপরও আপনারা আপনাদের মতো করে যদি পিসি যে কোনো বাজেটের পিসি নিতে পারবেন আমাদের শোরুম থেকে। আমাদের নাম্বার বাজেট কত হয়েছে? এটার বাজেট হচ্ছে আপনার টোটাল করতেছে হচ্ছে আপনার 34,500 টাকা। 34,500 টাকা, মানে ইনক্লুডিং অল ইউপিএস টিপিএস সব কিছু। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আর এরপরও আমাদের আরেকটা যদি আপনাদের যদি গেমিং বা ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং এগুলোর জন্য যদি আপনারা পিসি বিল্ড করতে চান, একটু আগে আমাদের একটা 70-এর মধ্যে একটা পিসি বিল্ড হয়েছে, এটাই আমি আপনাদের একটু শেয়ার করি। এখানে আমরা রাইজেন প্রসেসর দিছি, যেটা হচ্ছে আপনার রাইজেন 55500, যেটার কোর হচ্ছে আপনার 6 কোর 12 থ্রেডের একটি প্রসেসর। আমরা মাদারবোর্ড হিসাবে ইউজ করেছি আপনার আসুসের টাফ গেমিং, আপনারা দেখতেই পাচ্ছেন 550ME ওয়াইফাই সহ। এটার সাথে আমরা একটা সিপিইউ কুলার সহ ইউজ করেছি, যেটা হচ্ছে আপনার গেম ম্যাক্সের 400B2 সিরিজ, যেটা 2200 RPM ফ্যান স্পিড। র্যাম হিসাবে আমরা ইউজ করেছি কর্সিয়ারের বেঞ্জেস 3200 বাসের র্যাম, আর এসএসডি হিসাবে আমরা ইউজ করছি স্যামসাং এর আপনার 980 ইভো। পাওয়ার সাপ্লাই হিসাবে আমরা ইউজ করছি আপনারা দেখতেই পাচ্ছেন আপনার BS450, সবচেয়ে পপুলার একটি প্রোডাক্ট কর্সিয়ার, যেটা 80+ ড্রোন সার্টিফাই সহ। আর এটার সাথে আমরা গ্রাফিক্স কার্ড হিসাবে ইউজ করছি হচ্ছে আপনার MSI Ventus XH। আর এই টোটাল পিসিটা পাচ্ছেন আপনি 74,500 টাকা দিয়ে। তো ওনাদের আরেকটা ডিপার্টমেন্ট রাহুল ভাইয়া ভালো আছেন? ভাইয়ার সাথে কথা বলবো। উনি দেখেন হচ্ছে 6GB সেক্টর নিয়ে। তো ভাইয়া আপনার সেক্টরটা নিয়ে একটু কথা বলেন আমাদের সাথে। জি, আমি দেখি হচ্ছে সিসিটিভি আইটেমগুলো, সিসিটিভি আপনার যত ধরনের ক্যামেরা আছে আমরা সিসিটিভি আইপি ক্যামেরা বলেন, এইচডি ক্যামেরা বলেন, সব কিছু আমরা দেখাশোনা করি আর কি। কর্পোরেট লেভেল বলেন, তারপর হচ্ছে আপনার এই স্কুল কলেজ, তারপর বাসা বাড়িতে আমরা সিসি ক্যামেরা সেটআপগুলো আমরা করে থাকি। আচ্ছা, তো মূলত ওনারা মানে আপনি এখানে কম্পিউটার অ্যাক্সেসরিজের পাশাপাশি সিসিটিভির সার্ভিসও পাবেন। মানে ওনারা সিসিটিভির A to Z কর্পোরেট লেভেল, তারপর নর্মাল লেভেলে যারা সিসিটিভি লাগাতে চায়, মানে A to Z সব জায়গায় যেই রকম
মানে দরকার, যেরকম মানে এইচডি সিসিটিভি অথবা 4K ক্যামেরা, এইচডি ফুল এইচডি ক্যামেরা সব কিছু আপনারা একটা স্টপে পেয়ে যাবেন। সো উনি হচ্ছে আমাদের গ্রিনটেকের মুন্না ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া? আছি আলহামদুলিল্লাহ। কেমন? উনি আলহামদুলিল্লাহ ভালো। উনি বেসিক্যালি হচ্ছেন অলরাউন্ডার, উনি সব ধরনের পিসি বিল করেন অ্যান্ড সাজেশন দিয়ে থাকেন। এই যে দেখতেছেন সব কাস্টমার মুন্না ভাইকে ঘিরে ধরছে। তো একটু আমরা কাস্টমারদের সাথে কথা বলি। ভাইয়া কেমন লাগতেছে যদি একটু বলতেন? আমি আসছি বাইরের দোকানে। হ্যাঁ, কেন আসছেন বা কার থেকে? একটা পিসি বিল করবে, যে আমার একটা ফ্রেন্ড উনিও করছিল। আচ্ছা, উনিও করছিল? হ্যাঁ, আচ্ছা, এই জন্য আসছি। দেখি প্রাইস ভালো লাগলে নিয়ে নেবো। বললে তো ঠিক আছে প্রাইস। আচ্ছা, প্রাইস ঠিক আছে। হ্যাঁ, কাস্টমার থেকে তো আপনারা শুনতেছেন যে ওনারা কীরকম সার্ভিস পাচ্ছেন বা একদম ওনারা কীরকম instant। স্যাটিসফাইড। তো এখানে আসলে প্রিভিয়াস কাস্টমারই বারবার প্রোডাক্ট নিচ্ছে, মানে যারা একবার করছে, এখন আমি আবার পুরো গ্যাংকে নিয়ে আসছি বিল করার জন্য। আই হোপ এভরিওয়ান উইল কাম হিয়ার অ্যান্ড ভিজিট দ্য গ্রিনটেক শপ। অ্যান্ড ইফ ইউ কাম হিয়ার, এখানে অনেক ভালো ফেসিলিটিস তো পাবেনই, সাথে যে জিনিসটা পাবেন সেটা হচ্ছে ওদের প্রাইজিং ইজ ভেরি মাচ ইম্পর্টেন্ট ইফ ইউ আর বিল্ডিং এ পিসি, যেটা আপনি খুব ভালো মতো পাবেন। সো মুন্না ভাই একটু যদি বলতেন, মানে আসলে বেসিক্যালি আমরা কাজ করি হচ্ছে অল প্রোডাক্ট নিয়ে কাজ করি এখানে। আমাদের সিসিটিভি ক্যামেরা বলেন, আপনি প্রিন্টার আইটেম বলেন, তারপর ডেস্কটপ, ল্যাপটপ আর অল অ্যাক্সেসরিজ আমাদের কাছে আছে। আপনারা যে কোনো কিছুই লাগলে আমাদের ডিসক্রিপশনের মধ্যে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। যে কোনো সময় যেভাবে পারি আমরা আপনাদেরকে অবশ্যই হেল্প করব। আর পিসির কথা বলেন, আমরা আল্লাহর রহমতে রাইজেন বলেন, ইন্টেল বলেন, সব কিছু পিসি নিয়ে আমরা কাজ করতেছি আর কি। যে কোনো পিসির যে কোনো কোয়ারি যদি আপনাদের থাকে, যদি লাগে জানা কিছু থাকে, অবশ্যই আমাদের থেকে জিজ্ঞেস করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সো অ্যাজ ওয়েল এজ আপনারা দেখতেছেন যে ওনাদের কি পরিমাণ ডিমান্ড চিটং সিটিতে, মানে নতুন নতুন স্টক ঢুকতেছে। তো ভাইয়া আপনি যদি আমাদেরকে একটু মানে যেগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট প্রসেসর, মাদারবোর্ড, এগুলো নিয়ে যদি একটু ধারণা দিতেন, যে মানে কোনটা কীরকম বা কোনটা কীরকম প্রাইজিং, মানে আমাদের অডিয়েন্সরা একটু জানতে পারতো, মানে জাস্ট যেগুলো মেইন পপুলার এগুলো যেগুলো এখন বেশি চলতেছে এগুলো প্রোডাক্টটা দেখে যদি একটু ধারণা দিতেন। বেসিক্যালি এখন রাইজেন দিয়ে পিসি বেশি চলতেছে। রাইজেন 3 4350G, হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে ইকোনমি প্রসেসর, যেটা ইন্টেলের i3 10 জেন এবং i5 10 জেনকে টেক্কা দিচ্ছে। এটার প্রাইস হচ্ছে আপনার মার্কেট প্রাইস 14,000 টাকা। আমাদের থেকে নিলে, এটা পিসির সাথে নিলে আপনারা পাবেন মাত্র 13,500 টাকায়। আর এটার পরে যে প্রসেসরটা আসতেছে ওটা হচ্ছে আপনার রাইজেনের 4600G, সেম বক্স। এখানে প্রোডাক্ট আছে 4600G এবং 4650G। ওটার প্রাইজিং হচ্ছে আপনার 15,500 টাকা। ওটা দিয়ে আপনার মাদারবোর্ড MSI F520 M2BS, ওটা দিয়ে প্রচুর পিসি যায়। ওটার সাধারণত বাজেটটা, যাদের বাজেট ধরেন 30 থেকে 35-এর মধ্যে, ওরা ইজিলি কিন্তু একটা 250GB NVMe SSD প্লাস 8GB অথবা 16GB কোর্সেয়ারের র্যাম দিয়ে ইজিলি পিসি বিল করতে পারতেছেন। আর গ্রাফিক্স কার্ড সবচেয়ে বেশি কার্ড চলে হচ্ছে আপনার 1650। এটার মধ্যে MSI, ASUS, PNY তিনটা ব্র্যান্ডের আছে, সবগুলোই ভালো চলে। মানে যাদের বাজেট বিল ধরেন 50 থেকে 60-এর মধ্যে বাজেট, ওরা ম্যাক্সিমাম 1650 না হলে 1660 সুপার। এটা একটা বাজেট বেশি হলে এটা দরকার। এটা প্রাইস হচ্ছে আপনার 20,000 টাকাও আছে, 22,000 টাকাও আছে, 18,000 টাকাও আছে। ব্র্যান্ড বেদে প্রাইসটা ডিফার করে। আর 1660 সুপার এই মুহূর্তে শুধু MSI আছে, এটা প্রাইস হচ্ছে 33,000 টাকা। 33,000, এটা যাদের বাজেট ধরেন 60 থেকে 70-এর মধ্যে, ওরা এটা নেই প্রায় সময়। ডিপকুলের AK400, এটা হোয়াইট ব্ল্যাক দুইটা ভার্সন আছে, প্রাইস মাত্র 2500 টাকা। এটা প্রচুর চলে। যারা লিকুইড কুলার নেওয়ার বাজেট নাই, ওদের জন্য এটা হচ্ছে বেস্ট একটা কুলার, আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আর লিকুইড কুলার তো আপনারা দেখতে পাচ্ছেন, ডিপ কুল আছে, কুলার মাস্টার আছে, পিসি কুলার আছে, কস্টেয়ার আছে, এগুলো সবগুলাই ভালো চলে, অনেক ভালো চলে। এগুলো প্রাইস রেঞ্জ হচ্ছে আপনার সবগুলাই 360 হলে 9,000 থেকে 11,000-এর মধ্যে। 240L যেটা আছে ওটা হলে প্রাইস হচ্ছে 7,000 থেকে 8,000-এর মধ্যে। না, প্রতি ঘন্টায় যেটা বলে এটা আসলে একটা অতিরঞ্জিত হয়ে যায়। প্রতি ঘন্টায় না, প্রাইসটা একদিন অথবা 2 দিনের মধ্যে একটু ডিফার করে। অনেক সময় দেখা যাচ্ছে কি, যেগুলো লোকাল শপ আছে ওরা হয়তো বলে যে প্রাইস বেড়ে গেছে, বেসিক্যালি ওটা হয় না। যেমন আমার কাছে স্যামসাং SSD এখনো আছে, যেটা মার্কেটে এখন নাই টোটালি, হ্যাঁ, থাকলেও প্রাইস বেশি চাচ্ছে। তারপর ধরেন এরকম অনেক প্রোডাক্টই থাকতে পারে, যেমন কোর্সিয়ার BS450 আপনারা জানা রাখি, এটা আর কখনো ঢুকবে না। মানে এটা হ্যাঁ, তো বাংলাদেশের রুলস অনুসারে কখনো না ঢুকে এটা প্রাইস কমে যাওয়ার কথা, কিন্তু আপনারা খুব শীঘ্রই দেখবেন এই পাওয়ার সাপ্লাইয়ের দাম 4,000 টাকা হয়ে গেছে, কারণ এটা ইন্টারন্যাশনাল আর প্রোডাকশন হবে না। বাট আমরা প্রচুর স্টক নিচ্ছি যাতে সবাইকে 3500 থেকে 3700 3400-এর মধ্যে এই প্রোডাক্টটা দিতে পারে, যদিও এখন কারেন্ট প্রাইস 3400 টাকা। আর আপকামিং নতুন কি আসতেছে আপনাদের? আপকামিং আপনার
4090 রিসেন্টলি লঞ্চ হয়েছে, এখনও বাংলাদেশে আসে নাই। ওটা তো আসলে অনেক হাই রেঞ্জের কার্ড, ওটা আসতেছে। আর হচ্ছে আপনার রাইজেনের 7000 সিরিজ প্রসেসর আসতেছে। আর ইন্টেল 13 জেনও লঞ্চ হয়েছে, বাট বাংলাদেশে এখনও আসে নাই। তো আমার মনে হয় না 13 জেন অথবা 7000 সিরিজের প্রসেসর সবাই মানে অ্যাফোর্ড করতে পারবে না। এগুলো আরও 1 বছর আপনাদের কাছে বললেই তো পাওয়া যাবে। হ্যাঁ, বললে পাওয়া যাবে, বাট এখন যেগুলো আছে এগুলো আরও 1 ইয়ার কন্টিনিউ চলবে। সো আমরা এখন চলে আসছি আমাদের ভিডিওর একদম লাস্ট পর্যায়ে, অ্যান্ড এখন অলমোস্ট এন্ডিংয়ের কাছাকাছি। তো মানে এই ভিডিওর মধ্যে না আপনারা বুঝতে পারবেন না যে গ্রিনটেক আসলে কী জিনিস। মূলত আপনারা যতক্ষণ না পর্যন্ত ফিজিক্যালি না দেখবেন ততক্ষণ পর্যন্ত আপনাদের আইডিয়াই হবে না যে ওরা কী জিনিস। কারণ আমি নিজেই দেখি স্ট্রেঞ্জ যে এত ফ্যাসিলিটিস, এত কিছু। থ্যাঙ্কস টু মি যে আমি তোমার আনছি। থ্যাংক ইউ। অ্যান্ড আমরা আমাদের পিসি বিল্ড করে অনেক স্যাটিসফাইড। অ্যান্ড পিসি বিল্ড করার পর আল্লাহ না করে কোনো সমস্যা হলে সেক্ষেত্রে তো ওনারা আসেনি, ফ্রি সার্ভিস আপনারা পাবেন। অ্যান্ড দিস ইজ রায়হান ভাই, অ্যান্ড থ্যাংক ইউ ভাই আমাদেরকে টাইম দেওয়ার জন্য অনেক থ্যাংক ইউ। অ্যান্ড এটা হচ্ছে ভাইয়ার কার্ড অ্যাড্রেস ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, অ্যান্ড ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সো আজকে এতটুকুই। থ্যাংক ইউ ভাইয়া আমাদেরকে টাইম দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। থ্যাংক ইউ সো ভেরি মাচ। থ্যাংক ইউ ভাই। ওকে, তাহলে আজকের ব্লগ আমরা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।